ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন বরাবরের মতো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি জেনারেল উইন্ডো এসির আনবক্সিং রিভিউ। সাশ্রয়ী দামের সবচেয়ে বেশি টেকসই এসি হচ্ছে উইন্ডো এসি। আজকে যে ব্র্যান্ডের এসি দেখাচ্ছে এটা হচ্ছে জেনারেল 1.5 টন উইন্ডো এয়ার কন্ডিশনার। এই উইন্ডো এয়ার কন্ডিশনারে রয়েছে অনেক ধরনের আকর্ষণীয় কিছু ফিচার। আপনারা অনেক কিছু পাবেন এই উইন্ডো এসি ব্যবহারের ফলে। অনেকে আছেন যারা এর আগে উইন্ডো এসি ইউজ করেছেন এবং উইন্ডো এসির সুবিধা সম্পর্কে জানেন, এবং উইন্ডো এসির সবচেয়ে রিজনেবল প্রাইসে বর্তমান সময়ে যারা খুঁজছেন অরিজিনাল উইন্ডো এসি আমরা নিয়ে এলাম আপনাদের জন্য। তো উইন্ডো এসির কাজটা আসলে কি, কেন উইন্ডো এসি কিনবেন অন্যান্য স্প্লিট এসি বা অন্যান্য টাইপের এসি না কিনে, আমরা আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, উইন্ডো এসির প্রথমত সুবিধা হচ্ছে টেকসই, মানে লংজিভিটির ক্ষেত্রে আপনি ভালো সুবিধা পাবেন। চোখ বন্ধ করে 5 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নেই বা প্রবলেম নেই। আর দ্বিতীয়ত হচ্ছে এটার কুলিং পারফরমেন্স। কুলিং একদম ঠান্ডা বাতাস দিবে, পারফরমেন্স হবে অসাধারণ। কনকনে ঠান্ডা বাতাস, শীতল ঠান্ডা বাতাস দিবে, একদম শীত ধরিয়ে ফেলবে এমন বাতাস এই উইন্ডো এসির। লংজিভিটি প্লাস কুলিং ক্যাপাসিটি এই দুটোর দিক থেকেই বেস্ট কোয়ালিটি হচ্ছে উইন্ডো এয়ার কন্ডিশনার, যার ফলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই উইন্ডো এসির দাম একদমই রিজনেবল, এবং এর আগে যারা উইন্ডো এসি ব্যবহার করেছেন অনেকেই জানেন উইন্ডো এসি সম্পর্কে। এবং অরিজিনাল উইন্ডো এসি যারা খুঁজছেন, বিশেষ করে জেনারেল ব্র্যান্ডের উইন্ডো এসি আমরা দিচ্ছি একদমই 100% অরিজিনাল, নিশ্চিন্তে নিতে পারেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, জেনারেল ব্র্যান্ডের 1.5 টন উইন্ডো এসির এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখানে আপনারা একটু ডিজাইনটা খেয়াল করেন, এখানে জেনারেল লোগো আছে এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন। এখান থেকে মূলত ঠান্ডা বাতাস বের হবে। আমরা একটু সাইডের কিছু ইনফরমেশন আছে, সাইডের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মডেল নাম্বার সহ বিভিন্ন ধরনের ডকুমেন্টস এখানে লেখা আছে, আমরা একটু দেখে নিচ্ছি কী কী ডকুমেন্টস আছে। সম্পূর্ণ মডেলটি লেখা আছে AXGT18 FHTA এবং মেড ইন হবে থাইল্যান্ড, ফুজিস্টু জেনারেল লিমিটেড। এই লেখাগুলো কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখে নেওয়াটা। একটি অরিজিনাল এসি কীভাবে চিনবেন, এই লেখাগুলো দেখে কিন্তু আপনাকে চিহ্নিত করতে হবে এসিটি অরিজিনাল কিনা। এখানে সব কিছু সুন্দর করে লেখা আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে, ভোল্টেজ কত 230 ভোল্টেজ, গিগাহার্টজ হবে 50 হার্টজ, কুলিং ক্যাপাসিটি, এটার ক্যাপাসিটি কারেন্ট হচ্ছে 5.30 কে ওয়াট, ইনপুট পাওয়ার হচ্ছে 1.78 কে ওয়াট, সব কিছু এখানে লেখা আছে। সাকশন পাওয়ার হবে 1.2 MPa। তো এই হচ্ছে এটার রেফ্রিজারেন্ট 410 গ্যাস, সেটাও লেখা আছে। তো সব কিছু এখানে সুন্দর করে লেখা আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখি, এখানে ব্যাক সাইডেও কিন্তু একটি জেনারেল লোগো থাকবে, এই হচ্ছে সেই লোগোটি, আপনারা স্পষ্ট দেখে নেবেন। এটা কিন্তু মেড ইন একদম সরাসরি থাইল্যান্ড থেকে শিপমেন্ট হয়েছে, মেড ইন হবে থাইল্যান্ড এবং টেকনোলজিগুলো হবে জাপান, যেটাকে ফুজিস্টু জেনারেল লিমিটেড কোম্পানি বলা হয়ে থাকে। সেই ডিটেলস এবং ডকুমেন্টসগুলো অবশ্যই সব কিছু পাবেন, প্যাকেটের গায়ে থেকে শুরু করে এসির বডিতে পর্যন্ত সব কিছু সুন্দর করে লেখা আছে। এই জেনারেল উইন্ডো এসি 1.5 টন উইন্ডো এসির পাশাপাশি আপনারা চাইলে 2 টন নিতে পারেন। অনেক রেস্টুরেন্ট বা বিভিন্ন শোরুমে বা দোকানে বা বাসাবাড়ি বা অফিসে রুমের সাইজ একটু বড় থাকে, তো তারা হচ্ছে 2 টন এসি নিতে পারেন। 2 টনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই এসিগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি। উইন্ডো এসির সাথে আমরা দিচ্ছি 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, সাথে থাকবে 1 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর পেয়ে যাবেন আপনারা ফ্রি হোম সার্ভিস। এবং ঢাকার মধ্যে নিলে অবশ্যই হোম ডেলিভারি ইনস্টলেশন, সাথে হচ্ছে আপনারা ফ্রি পাবেন। এসিটি আমাদের কাছ থেকে কিনলেই হোম ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পাবেন। ক্যাশ প্রাইজে নিলে রয়েছে ক্যাশব্যাকের অফার। যারা ক্রেডিট কার্ড গ্রাহক আছেন চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন। বেশ কয়েকটি ব্যাংকের সাথে আমাদের এগ্রিমেন্ট আছে, যেমন ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংক, তারপরে হচ্ছে মেঘনা ব্যাংক, ঢাকা ব্যাংক, ইসলামী ব্যাংক। তো বিভিন্ন এরকম ব্যাংকের সাথে আমাদের এগ্রিমেন্ট আছে। আপনারা যারা ইএমআই গ্রাহক আছেন, আপনারা চাইলে ক্রেডিট কার্ড গ্রাহক যারা আছেন ইএমআই সুবিধা পাবেন, 6 থেকে 12 মাসের ইএমআই সুবিধা। তো এই জেনারেল 1.5 টন উইন্ডো এসির যাদের রুমের সাইজ 120 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে রুমের সাইজ আছে, তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। কুলিং পারফরমেন্স পাবেন অসাধারণ কুলিং পারফরমেন্স। বিশেষ করে এটার ইনডোর আউটডোরের ঝামেলা নেই, যার কারণে আপনার কোনো ঝামেলা বা ঝুঁকি নেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন জেনারেল ব্র্যান্ডের 1.5 টনের এই উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারটি।
এটার ঢাকা সিটির মধ্যে নিলেই পাবেন হোম ডেলিভারি ইনস্টলেশন, সাথে পাবেন আপনি এসিটি কিনলেই একদম ফ্রি পেয়ে যাবেন। এই উইন্ডো এসির দাম জানতে অবশ্যই কমেন্টস করবেন। দাম একদম রিজনেবল, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা উইন্ডো এসি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি জেনারেল ব্র্যান্ডের বিশ্ববিখ্যাত অন্যতম ব্র্যান্ড জেনারেল ব্র্যান্ডের মেড ইন হবে থাইল্যান্ড এই চমৎকার উইন্ডো ডেটন এসি পছন্দ হয়ে থাকে, একদমই দেরি নয়, আমাদের উইকেন্ড ডেতে খোলা আছে। আপনারা চাইলে সপ্তাহের 7 দিনই আমাদেরকে পাবেন। আপনারা চাইলে আজকেও এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা বলে দিচ্ছি। আউটলেটের ঠিকানা হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের পাশে আমাদের আউটলেট আপনারা পেয়ে যাবেন। যদি বাসায় বসে আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন নম্বরে। আমাদের হটলাইন নম্বর হচ্ছে 0161955 বা 01618028590 অথবা 01799922318 এই নম্বরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আনবক্সিং রিভিউ ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।